এই যে ব্রাশগুলো দেখলেন, এগুলা সেভেল হেয়ার ব্রাশের, একদম ফাইন কোয়ালিটি সুনাই ব্রাশ। আমি কিন্তু এইগুলাই বেশিরভাগ ইউজ করি। ন্যাচারাল ব্রাশ ছাড়া আমার খুব একটা করতে অসুবিধা হয়, সিনথেটিকগুলো একটু অসুবিধা হয়। আর এগুলা অনেক বছর থেকে করছি, তাই একটু মানে নিজের কমফর্টটাই আমি বেশি ইয়ে করি। আজ একটা ল্যান্ডস্কেপ করছি, মন থেকেই করছি, গাছপালা দিয়ে। দেখেন, আপনারা উৎসাহ দিবেন। চেষ্টা করব আগামীতে আরো কিছু কাজ করার। বৃষ্টি হচ্ছে, তাই হয়তো ব্যাকগ্রাউন্ডে একটু টিংটাং টিংটাং শব্দ শুনছে, বৃষ্টির চালের আওয়াজ, ওয়াটার ড্রপ পড়ছে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার কালার প্লেট একদম ডার্টি। আমি একটু কালার টালারি গুলা রাফলি করি, দুটা প্লেট ইউজ করি, কারণ অনেকটা কালার টালার মানে টিউব থেকে বের করা এগুলা অনেক টাইম যায়। আর ফার্স্ট টাইম আমি স্ট্যান্ডে ক্যামেরা বসিয়ে মানে সিনারি করছি। আর ওয়াটার কালার একটু টাইম টেকিং ব্যাপার, একটু সময় লাগে, কারণ পেপারটা ড্রাই হতেও সময় লাগে। আর পুরো পুরো পেইন্টিংটা মোটামুটি 20 মিনিটের মতো, খুব সম্ভবত। না, 20 মিনিট না, 18 মিনিট, 29, 18.29 মিনিট হয়ে গেছে পুরো ভিডিওটা। আর আমি ভিডিওটা অ্যাকচুয়ালি করার পরে আমি অডিওটা করছি। স্টেপ বাই স্টেপ করতে লাগে, অনেক সময় লাগে। তার চেয়ে দেখছি আমি, মনে হয় পোর্ট্রেট করলেই মনে হয় অনেক তাড়াতাড়ি হয়ে যায়। দেখে করা আর মন থেকে করার মধ্যে অনেক ডিফারেন্স আছে। আর এমনিতেই তখন বাড়িতেই বসা, লকডাউন চলছে, তাই ভাবলাম বাড়িতে বসে বসে কিছু করার চেয়ে পেইন্টিং বাড়িতেই করা ভালো।
ক্যামেরাটা সেট করার সময় স্ট্যান্ডটা দেখা যাচ্ছে, সেট আপে একটু প্রবলেম হয়ে গেছিল। আমি এত অ্যাকচুয়ালি মানে ধরে ধরে কাজগুলা করতে একটু মানে অপছন্দ করি। ফাস্ট ফাস্ট কালার ছেড়ে ফ্রিলি কালার স্প্রেড করা, এগুলা ভালো লাগে। তার আমার বেশিরভাগ তুমি ইয়েগুলা পোর্ট্রেট গুলা দেখতে পেলে বুঝতে পারবে যে একদম ফ্রি কালার ছেড়ে নিজে থেকে স্প্রেড হওয়া, এগুলোই ভালো পছন্দ করি আমি। দুইটা দুই রকমের হয়। এইগুলোর মধ্যে এই ল্যান্ডস্কেপটার মধ্যে একটু ডিটেইলিং করতে হবে, কারণ অনেকটা পাতা টাতার দেখাতে হয়, তার জন্য একটু ডিটেইলিং সময় লাগছে। নর্মাল কার্টেজ পেপার, যেগুলা নর্মাল কপি, ওইগুলা দিয়েই করেছি, কোনো স্পেশাল পেপার টেপার না। কমান্ডার। নেক্সট যদি কোনো ছবি আঁকি তাহলে চিন্তা করছি আরো কয়েকটা নেচার নিয়েই করার, ন্যাচারাল কোনো ল্যান্ডস্কেপ করারই ইচ্ছা। কিন্তু ভালো হয় আউটডোরে গিয়ে করলে, মন থেকে করার চেয়ে নেচারটাকে দেখে করা একটা আলাদাই, নেচারটাকে দেখাও একটা মনে চোখের রিল্যাক্স লাগে, স্পটে বসে করা। এতদিনে লকডাউনে বোর হচ্ছিলাম বসে বসে বাড়িতে। আসলে
লকডাউন তো অনেক আগে থেকেই হয়েছে, কিন্তু ছবি আঁকা জাস্ট 2-3 দিন আগে থেকে স্টার্ট করছে। আর অ্যাকচুয়ালি মনের রিল্যাক্স না রাখলে, মানে নিজের যদি তোমার মন থেকে যদি একটা রিল্যাক্সেশন না থাকে, তাহলে ছবি অ্যাটলিস্ট করা যায় না। আমার তো মানে পেন্টিং করতে গেলে মনটা অনেক ইয়ে করে। মন যদি না ভালো না লাগে, ছবি করতে মানে আনন্দ হয় না। ভাবছিলাম গাছটাকে দেখি, মানে একটা পার্সপেক্টিভের একটা ইয়ে দেখানো, ভিতর দিকটাতে একটা ব্রাইটনেস। এই এই ছবিটার মধ্যেও কিছুটা দেখবেন, ফ্রন্ট সাইডে একদম দুই সাইডে দুটা গাছ বড় বড়, যত দূরে যাচ্ছে ছোট জঙ্গল, পুরো একদম জঙ্গলে জঙ্গল, অনেক গাছ অনেক গাছ, গভীর জঙ্গল। একদম সিম্পল একটা ছবি করেছে। আপনাদের ভালো লাগলে একটু বেশি খুশি হব। আগামীতে চেষ্টা করবো আরো ভালো কিছু ছবি আঁকার। আমি আমি কিন্তু অ্যাকচুয়ালি নেচার লাভার, তাই আমি নেচারের ছবিগুলা একটু পছন্দ করি। আপনারাও নিশ্চয়ই নেচারাল লাভার হবেন। আগে স্টাডি করতাম বাইরে গিয়ে গিয়ে, স্পটে বসে বসে গিয়ে করতাম অনেক ভিতরে। মানে আমাদের এখানে দুধ পাতিল বলে একটা জায়গার আছে, এখানে যেতাম বন্ধুদের সাথে। এইরকম অনেক জঙ্গল টঙ্গল থাকতো। সকাল থেকে বেরোতাম, আর একদম মোটামুটি বিকাল 5টা খেয়া পার হয়ে নদীর ওই পারে শিলচর থেকে দুধ পাতিল। এখন তো আর কই যাওয়ার সময় পাওয়া যায় না স্পটে গিয়ে করা, গ্রামে গঞ্জে গিয়ে গিয়ে করা। মাকে বলতাম, মা
তারপরের দিন সকাল দিকে রোজ সকাল দিকেই আমরা বেরোতাম, দুটা বন্ধু আছি, একসাথে বেরোতাম। মাকে বলতাম, মা এরপরের দিন সকালে আমরা বেরোবো মোটামুটি 7টা 8টা নাগাদ। বলতাম মা কিছু খাওয়ার জন্য দিয়ে দিবে। মাকে বলতাম শুকনো রুটি দিলেই হবে, একটা কিছু সবজির সাথে খেয়ে নিব। টিফিনে ভরে সকাল সকাল বের হয়ে যেতাম। নদী পার হয়ে গেলাম অনেক। নদীতে বোটে বসেই একটা আনন্দ লাগতো। বোটে বসে নদী পার হয়ে তারপরে একটা গ্রামের মধ্যে গেলাম, গিয়ে জায়গা সিলেক্ট করতাম। বন্ধুটা একটা জায়গা সিলেক্ট করলো, আমি একটা জায়গা সিলেক্ট করলাম। মজার ঘটনা হয়েছিল, একবার একজনের বাড়িতে গেলাম, গিয়ে বললাম আপনাদের এইখানে বসে ড্রয়িং করতে পারবো? তো আমি সিলেক্ট করলাম একটা গ্রামের কাঁচা ল্যাট্রিন। বসে ড্রয়িং স্টার্ট করলাম, কিন্তু বাড়ির একজনে মানে বাথরুমে যাওয়ার জন্য, মানে আমার ছবি শেষ হবে তারপরে যাবে ভাবছে। আমার ছবি কোথায় শেষ হচ্ছে, ছবি তো মানে যা স্টার্ট হলো, 1 ঘন্টা স্কেচ করতে করতেই গেল। হ্যাঁ, তারপর আর ওই বাড়ির মানুষটা লজ্জায় না আমাকে কিছু বলছে, না বাড়িতে কাউকে বলতে পারছে যে ও বাথরুমে যাবে। তো ফাইনালি আমি বুঝতে পেরেছি যে কিছু একটা হয়েছে, যে আমাকে বলতে পারছে না। তারপর আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে মাসি, কি হয়েছে? বলছে না, আমার মেয়েটা একটু বাথরুমে যাবে, আপনারা যদি এসে যান, একটু সাইডে এসে গেলে ভালো হয়। তারপরে আর কি আমি একটু সাইডে এসে গেলাম, বন্ধুটাকে বললাম চল একটু সাইডে চল। ওরা লজ্জা করছে, আমি যে বাথরুমের সামনে গিয়ে বসে বসে স্কেচ করছি। অনেক ইনসিডেন্ট, অনেক গল্প আছে, এগুলা ভাবলে মানে অনেক মনে আনন্দ হয়। এটা স্মৃতি। যাই হোক, এই ছবিটা তো আমার শেষ হওয়ার পথে, দেখে নেন আপনারা। আমি একটু বেশি লম্বা হয়ে গেছে। ফাইনালি আমার ছবির উপরে সিগনেচার দেওয়া হয়ে গেছে।